नमस्कार बंधुरा, भाग्य आमार चैनेले आपनादेर सकलके स्वागत। आज आमी आपनादेर सामने जे विषयटा निये आलोचना करब ता हलो बाड़ीते काक डाकले कि शुभ एवं कि अशुभ फल पाওয়া যায়। देखुन बंधुरा, आमादेर बाड़ीते काक डाका मानेई आमरा मने करी जे कोनो अशुभ संबाद बा खबर आसছে, ता किन्तु नय। काकेर आवाजे अशुभ खबर जेमन आसे तेमनी शुभ खबरों पाওয়া যায়। वास्तुशास्त्र मते काकके भगवानेर दूत हिसाबे माना हय, ताई काक जखन डाकছে ता कोन दिक थेके डाकছে तार उपर निर्भर करे अशुभ ओ शुभ खबर आसे। ताई आमादेर उचित काक डाकार सठिक अर्थ बुझे आमादेर सिद्धान्त नेওয়া। वास्तुशास्त्र मते दिनेर प्रथम पहरे यदि काक डाके, अर्थात प्रथम पहर बोलते सकाल 6टा থেকে 9টা, এই সময়ের মধ্যে যদি আপনার বাড়ির উত্তর দিকে কাক ডাকে তাহলে আপনাকে জানান দিচ্ছে আপনার শত্রু বৃদ্ধি হচ্ছে। এরপর বাড়ির দক্ষিণ দিকে বসে যদি কাক ডাকে তখন বোঝা যায় যে কোনো সুখবর আসছে। এই প্রথম পহরে যদি আপনার বাড়ির পূর্ব দিকে বসে কাক ডাকে তখন বুঝতে হবে যে আপনার কোনো মনস্কামনা পূর্ণ হতে চলেছে। এরপর আসি দ্বিতীয় প্রহর। এই দ্বিতীয় প্রহর হলো সকাল 9টা থেকে 12টা পর্যন্ত সময়। এই সময়ে যদি আপনার বাড়ির উত্তর দিকে বসে কাক ডাকে তখন বুঝতে হবে আগামী দিনে কোনো খারাপ খবর আসতে চলেছে। এরপর বাড়ির দক্ষিণ দিকে বসে যদি কাক ডাকে এই সময়ে তখন বুঝতে হবে যে আপনার শত্রু বৃদ্ধি পাচ্ছে এবং আপনার বিপদ আসার সম্ভাবনাও আছে। ঠিক এই সময়ে বসে যদি বাড়ির পূর্ব দিকে বসে যদি কাক ডাকে তখন জানতে হবে যে আপনার কোনো সুখবর আসতে চলেছে। এই সময় বাড়ির পশ্চিম দিকে বসে যদি কাক ডাকে বুঝতে হবে যে আপনার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে আসছে এবং আপনার ব্যবসার উন্নতি ঘটতে চলেছে। এরপর আসি তৃতীয় প্রহর। এই তৃতীয় প্রহর হলো 12টা থেকে 3টা পর্যন্ত সময়, দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত সময়। এই সময়ে যদি আপনার বাড়ির পূর্ব দিকে বসে কাক ডাকে তখন আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনার গোপনে শত্রু বৃদ্ধি পাচ্ছে এই ইঙ্গিত দেয়। বাড়ির পশ্চিম দিকে বসে যদি কাক ডাকে জানবেন আপনার সম্পত্তি লাভ হতে পারে, পূর্বপুরুষ সূত্রে যে ধন সম্পত্তি আপনি পেতে পারেন। ঠিক এই সময়ে যদি বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকে তখন সাবধান হয়ে যেতে হবে, কারণ এই সময়ে আপনি ঝগড়া বিপদে জড়িয়ে যেতে পারেন। এরপর আসে চতুর্থ প্রহরের কথায়। এই চতুর্থ প্রহর হলো দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সময়কাল। এই চতুর্থ প্রহরে যদি আপনার বাড়ির উত্তর দিকে বসে কাক ডাকে তখন বুঝতে হবে কোনো সুসংবাদ আসতে চলেছে। এই চতুর্থ প্রহরে অর্থাৎ ঠিক দুপুর 3টে থেকে 6টার মধ্যে সময়ে দক্ষিণ দিকে বসে কাক ডাকলে, আপনার বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকলে ধন সম্পত্তি বা ধন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। বাড়ির পূর্ব দিকে বসে এই সময়ে কাক ডাকলে আপনার ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে প্রতিবেশীর সঙ্গে। বাড়ির পশ্চিম দিকে বসে কাক ডাকলে মৃত্যু সংবাদ পেতে পারেন। এরপর বলি, যদি কাক কোনো মাছ মুখে করে এনে আপনার সামনে ফেলে দেয় তখন বুঝবেন যে আপনার দ্বারা অর্থ লাভ হতে পারে। কাক যদি ঠোঁটে করে মাটি এনে আপনার সামনে ফেলে দেয় তখন ভূসম্পত্তি লাভের সম্ভাবনা থাকে, অর্থাৎ জমি জমা লাভ হতে পারে। কাক যদি কোনো চকচকে পাথরের টুকরো এনে আপনার সামনে ফেলে দেয় তখন অর্থপ্রাপ্তির সম্ভাবনা হওয়ার সম্ভাবনা থাকে। কাক যদি কোনো জামা কাপড়ের উপর ঠগড়ায় তখন বুঝতে হবে যে কোনো প্রিয়জনের মৃত্যু হতে পারে। কাক আপনার কোনো গরু বা অন্য কোনো পোষা পশুর উপরে বসে ঠগড়ালে সেক্ষেত্রেও অশুভ বলে মানা হয়। তাই ভাবনা চিন্তা করে সতর্ক ও সচেতন থেকে আপনাকে এগিয়ে যেতে হবে। নানা রকম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের কথা তো বললাম, একটু ঠান্ডা মাথায় চিন্তা